আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সকালে ভোর 6টায় আমাদের ঝুলার বাচ্চা হয়েছে। তো চলেন সেটাই দেখাবো আজকে আপনাদের। তো চলেন সেটাই দেখাই। 28 তারিখ ভোরবেলা 6টার দিকে ঝোলার বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি তেমন। তো আমরা গিয়ে রাতে ছাগলের ঘরেই ছিলাম। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানেন ছাগলের ঘরে একটা ছোট্ট রুম আছে, ওখানে একটা খাট আছে। আমি আর আমার আম্মু ছাগল ডেলিভারির আগে ওখানে থাকি, যেহেতু ঝুলার গতবারও রাতে বাচ্চা হয়েছিল। তো এবারও গিয়ে যে ভোর 6টায় বাচ্চা হলো দেখতে পাচ্ছেন। তো সেভাবে আমরা ভেবেছিলাম যদি রাতে হয়, তো সেজন্য রাতে ছিলাম। তো সারা রাত ঝুলা ঘুমায় নাই, সারা রাতে সে উঠতে বসছে। আর গিয়ে যখনই বসছে প্রস্রাবের তার যখন বেগ পাইছে আবার উঠে আবার প্রস্রাব করছে। তো আমি আর আম্মু তেমন একটা ঘুমাই নাই, একটু পর যেই একটু করে জাগনা পাইছি ঝুলাকে পর্যবেক্ষণ করছি কি করতেছে। তো সারা রাত ঝুলা একদমই ঘুমায় নাই। তো ফজরের আগ দিয়ে আমার একটু মনে হলো যে হয়তো বা ওর বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে। তো আমি গিয়ে উঠে নিচে কিছু খড় দেখতে পাচ্ছেন, খড় নামাই দিছি। তো এখন যে বাচ্চাটা এখন যেটা বের হচ্ছে এটা হচ্ছে পানি, ঠিক আছে। প্রত্যেকটা বাচ্চা বের হওয়ার পর এরকম গিয়ে একটা করে পানির থলির মতো বের হয়, ঠিক আছে। তো এটা প্রথম বাচ্চাটা ডেলিভারি হয়ে গেছে, প্রথম বাচ্চাটার পরে এটা গিয়ে একটা পানি বের হচ্ছে। তো এরপরে সেকেন্ড বাচ্চাটা হবে। তো প্রথম বাচ্চাটা হয়েছে, আমি খড় বিছাই যখন দিছি দেখলাম যে ঝোলা দুইটা একটা করে খড় খাচ্ছে, শুইতেছে, বসতেছে, প্রস্রাব করতেছে, এগুলাই চলতেছে ওর। তো আমি গিয়ে যে শুয়ে পড়ি, কারণ গতবার ওর বাচ্চা হইতেছিল না। তখন আমাকে একটা ভাইয়া বলছিল যে আপু এখান থেকে সরে যান, ও যদি আপনাদের না দেখে তাহলে বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে। ঠিক তাই হয়েছে, সরে যাওয়ার 5 মিনিটের মধ্যে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে। তো এবারও তাই করলাম, যে আমি খাটের উপরে যে শুয়ে পড়ছি, ওকে আর দেখা দিতেছি না। তো যাই হোক, দেখা না দিতে দিতেই গিয়ে ইয়া হয়েছে, কি বলে, ও তাও আমাকে দেখতেছে যে আমি অর্ধেক টাকায় আছি কিনা। তো আমি চোখ বন্ধ করে থেকে দেখা যায় যে আমিও ঘুমাই গেছি, ঠিক আছে। এটা কিন্তু সেকেন্ড বাচ্চা প্রসব হবে এখন, হ্যাঁ, যে সেকেন্ড বাচ্চা আসবে এই জন্য একটা পানির থলি বের হবে। আর বাচ্চাগুলো এরকম একটা পানির থলির মধ্যে থাকে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত মাথা না আসবে ততক্ষণ পর্যন্ত বাচ্চা ধরে টান দেওয়া যাবে না। তো এই যে পানি আসতেছে, এখানে একটু পরে বাচ্চা বের হবে এবং মাথাটা যখন পুরোপুরি চলে আসবে তখন আমরা একটা সুতি নরম কাপড় দিয়ে বাচ্চার মাথাটা ধরে নিচের দিকে টান দিব আস্তে করে, ঠিক আছে। হাত দিয়ে টান দিতে যাব না, কারণ এটা গিয়ে পিচ্ছিল থাকে প্রচণ্ড। আর পিচ্ছিল থাকলে হয় কি, বাচ্চাটা ভিতরের দিকে চলে যাওয়ার আবার ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতি নরম কাপড় দিয়ে টান দিলে ইজিলি টান দিয়ে বের করে ফেলানো যায়। তো এই তো আমরা ওয়েট করতেছি এই বাচ্চাটা কখন আসবে। তো ও প্রেশার ক্রিয়েট করছে, ইনশাল্লাহ চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, দেখা যাচ্ছে। এই তো আসছে, অল্প একটু আসছে ভিতরে, ওই তো কালো পোড়াটা বের হয়ে যাবে মাথাটা, হ্যাঁ, এই যে মাথাটা চলে আসছে। এখন আমি গিয়ে একটা সুতি নরম কাপড় দিয়ে বাচ্চার মাথাটা আস্তে করে ধরে টান দিছি, এই জন্য ভিডিওটা ওইটুকু হয় নাই। বাচ্চাগুলো হওয়ার পর ওগুলাকে পরিষ্কার করে মা শাল দুধটা খাইয়ে মাকে খাবার দিয়ে দিচ্ছে। অনেকে খাবার দেন না, কিন্তু মা যেহেতু এতটা পরিশ্রম হয়, আমি সচরাচর খাবার দিয়ে দিই এবং আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয় না। তো খাবার দিয়ে দিয়েছি, ভুসি দিয়েছি খেতে। ভুসি খাওয়ানোর পর ছাগলগুলোকে বের করে দিয়েছি। ঘরের মধ্যে ছিল দেখে এতক্ষণ ভিডিও একটু অন্ধকার ছিল, এখন বাইরে আলহামদুলিল্লাহ অনেক আলো আছে, তো ভিডিওটা দেখতে আপনাদের সুবিধা হবে। তো অনেকে আসলে চিনেন না যে গর্ভফুল কোনটা। তো এই যে এটা গর্ভফুল, এটা গিয়ে মাকে একটু ভুসি খেতে দিয়েছিলাম। ভুসি খাওয়ার পরও প্রস্রাব করেছে, প্রস্রাবের সাথে এই গর্ভফুলটা পড়েছে। তো এই গর্ভফুলটা এখন আবার আম্মু নিয়ে যেয়ে গিয়ে মাটির নিচে পুঁতে ফেলবে, ঠিক আছে। কারণ কি, এটা আপনারা খেয়াল রাখবেন ছাগল যেন এই গর্ভফুলটা না খেয়ে ফেলে। এটা খেয়ে ফেললে আমাদের এদিকে গ্রামের এদিকে অনেকেই বলে যে তাহলে নাকি ছাগলের দুধ শুকিয়ে যায়। এছাড়া আরও কোনো সাইড ইফেক্ট আছে কি না আমি জানি না। তো আপনারা চেষ্টা করবেন গর্ভফুলটা বের হওয়ার পর সেটা ওখান থেকে সরিয়ে ফেলে কোথাও মাটির নিচে পুঁতে ফেলতে, নয় দেখা যাবে যে কুকুর বিড়াল এরা নিয়ে নাড়াচাড়া করতেছে। মা যে বাচ্চার শরীর পরিষ্কার করে, মার বাচ্চার গায়ে লাগে থাকা যাবতীয় শ্লেষা মা খেয়ে ফেলে। তো সেই সাথে দেখা যায় যে গর্ভফুলটাও মা খেয়ে ফেলতে চেষ্টা করে। তো সেই জন্য আপনারা গিয়ে গর্ভফুলটা সরিয়ে ফেলবেন। আর বাচ্চাটা যখন টান দিবেন তখন অবশ্যই একটা সুতি নরম ন্যাকড়া দিয়ে টান দেওয়ার চেষ্টা করবেন, কারণ হাত দিয়ে টান দিতে গেলে দেখা যায় কি যে অনেক সময় যেহেতু বাচ্চাটা পিছলা থাকে, তো ভিতরের দিকে আবার চলে যাওয়ার চান্স থাকে। সুতি নরম কাপড় দিয়ে যখন আপনারা টান দিবেন, অবশ্যই নিচের দিকে টান দিবেন বাচ্চাটার মাথাটা বেরিয়ে আসলে, তাহলে গিয়ে বাচ্চাটা ইজিলি আপনারা বের করতে পারবেন। এই কথাটা তখন বলা হয়নি, তাই বলে দিলাম। আরেকটা যে বিষয় সেটা যে প্রথম বাচ্চাটা যখন বের হইতেছিল আমি অর্ধেক কথা বলেছিলাম, কারণ ভয়েস আমি পরে দিচ্ছি, আগে যেহেতু ভিডিওটা রেকর্ড করা ছিল, তো সেই জন্য আর কি মিলাতে পারছিলাম না, এই জন্য
প্রথম বাচ্চাটা ডেলিভারির সময় হচ্ছে গিয়ে আমি তো খড় বিছিয়ে যেয়ে শুইলাম, তারপর হচ্ছে গিয়ে দেখি যে ঝোলা আমার দিক তাকায় আছে। তো ও যেহেতু আমাকে দেখতেছে, তো আমাকে হচ্ছে গিয়ে গতবার হচ্ছে গিয়ে ওর ডেলিভারির সময় ওর ডেলিভারি হচ্ছিল না, অনেকক্ষণ ওয়েট করছি আমরা, বাট ডেলিভারি হচ্ছিল না। তখন অনলাইনে একজন অভিজ্ঞ ভাইয়াকে দেখলাম, তাকে বললাম যে ভাই অনেকক্ষণ থেকে আমার ছাগলটা চেষ্টা করতেছে বাট ডেলিভারি হচ্ছে না। পরে উনি আমাকে বলছিল যে তোমরা ওখানে যারা যারা আছো সরে যাও, ওকে একলা ছেড়ে দাও, দেখবা যে ও ডেলিভারি হয়ে গেছে। তো তাই হয়েছিল, 5 মিনিটের মধ্যে কতবার ডেলিভারি হয়ে গেছিলো। তো এই জন্য হচ্ছে কি আমি হচ্ছে কি মানে ওকে দেখা দিতেছিলাম না, আমি সরেছিলাম ওর কাছ থেকে অনেকটা দূরে। তো যাই হোক, দেখি যে ও আমাকে তাকায় তাকায় তাও দেখতেছে ফাঁকা দিয়ে। তো এরই মাঝখানে হচ্ছে গিয়ে আমার চোখ লেগে আসছে। তো আমি ভাবছি হয়তো বা এখন হবে না, হয়তো বা দেরিতে হবে ডেলিভারি। তো কোন ফাঁকে জানি চোখ লেগে গেছে, আম্মুরও চোখ লেগে গেছে। তো হুট করে চোখ খুলে দেখি যে বাচ্চা অলরেডি ডেলিভারি হচ্ছে। হ্যাঁ, 2টা হাত বেরিয়ে আছে এবং ঝুলা দাঁড়ায় আছে। হয়তো বা ও শুয়ে অনেক চেষ্টা করছে কিন্তু বাচ্চাটা বেরিয়ে আসে নাই, শুধু হাত 2টা বেরিয়ে আসছে এবং পানিটাও ফেটে গেছে। আরেকটা জিনিস, যেটা পানি যতক্ষণ মানে থাকবে ততক্ষণ কিন্তু বাচ্চার শ্বাস প্রশ্বাসের কোনো সমস্যা হবে না। পানিটা ফেটে গেলে বাচ্চার মানে শ্বাস প্রশ্বাসটা নেওয়া যায় না আর কি, ঠিক আছে, নিতে পারে না। তো এটা আপনারা খেয়াল রাখবেন। তো দেখি পানি ফেটে গেছে, হাত বেরিয়ে আছে কিন্তু মাথাটা কোনো মতেই আসতেছে না। ও দাঁড়ায় প্রেশার দিতেছে তখন, কিন্তু মাথাটা আসতেছে না। তো তারই মধ্যে অনেকক্ষণ প্রেশার দেওয়ার পরে দেখলাম যে অল্প একটু মাথা আসছে। তো আমি হচ্ছে গিয়ে কাপড় নিয়ে আগায় আসছি, আমাকে দেখে হচ্ছে গিয়ে ওর বাচ্চা আবার ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, কারণ হচ্ছে গিয়ে ও আর প্রেশার দিতেছে না, ও তখন খড়কা হওয়া শুরু করে দিছে। আমি আবার আড়ালে চলে গেলাম, চলে যাওয়ার পরে তারপরে ও আবার প্রেশার দিল, তারপরে দেখলাম যে মাথাটা বেরিয়ে আসছে, তারপরে আমি আস্তে করে টান দিছি। তো যাই হোক, ওই সময় হয়তো বা মানে নিজে মানে চেতন না থাকলে কি হইতো জানি না, যেহেতু পানিটা ভেঙে গেছিলো। আর আপনারা চেষ্টা করবেন বাচ্চার নাকটা পরিষ্কার করে দেওয়ার, বের করার সাথে সাথে আর মুখের ভেতরে যে শ্লেষাগুলো থাকে সেগুলো পরিষ্কার করে দিবেন এবং মুখটা হা করে ভিতরে ফু দিয়ে মানে ভিতরটা ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। আর হচ্ছে গা তর মাই চেটে পরিষ্কার করবে, আর আপনারাও সাহায্য করবেন কোনো নরম ন্যাকড়া দিয়ে গাটা পরিষ্কার করে দেওয়ার, ঠিক আছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর হচ্ছে গিয়ে ঝুলার 2টা বাচ্চা হয়েছে, একটা পাঠা বাচ্চা একটা পাঠি বাচ্চা। পাঠা বাচ্চাটাই প্রথমে বেরিয়েছে আর পাঠি বাচ্চাটা পরবর্তীতে বেরিয়েছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চা 2টা সুস্থ আছে, মাও সুস্থ আছে। এই তো বাচ্চা 2টা দেখতে পাচ্ছেন। তো একটা দেখতে হুবহু ঝুলার মতোই হয়েছে, মানে অনেকটা, পাঠা বাচ্চাটা বিশেষ করে। ওর হাতে ওর মার মতো যে সাদা দাগ আছে, আর ওই যে পেটেও সাদা দাগ আছে পাঠা বাচ্চার, আর এটা হচ্ছে পাঠি বাচ্চা। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তো আলহামদুলিল্লাহ ডেলিভারি সফলভাবে হয়েছে, মা বাচ্চা সবাই সুস্থ আছে। তো এই কিছু কিছু ছোটো ছোটো জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন ডেলিভারির সময়। আর যদি সম্ভব হয় তাহলে হচ্ছে গিয়ে তো মানে রাতে যদি ডেলিভারি হয় তো রুমে ওরকম ব্যবস্থা রাখার চেষ্টা করবেন, আপনারা যেন সাথে থাকতে পারেন, যেন কোনো সমস্যা না হয়। তো ভিউয়ার্স, আপনারা এরকম হচ্ছে গিয়ে একটা জীবাণুনাশক, যেমন এটা ভায়োডিন, এটার দাম মাত্র 100 টাকা। তো এটা আমি কিছুদিন আগে এনেছিলাম, আমার গতবার বাচ্চা হওয়ার ক্ষেত্রে এটা লেগেছিল। তো এবার এখানে অল্প আছে, এটা দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে গিয়ে আমি একটা পরিষ্কার ন্যাকড়াতে একটুখানি ভরিয়ে ওই বাচ্চাদের নাভিতে লাগিয়ে দিব, এরকম করে 3 থেকে 7 দিন, দিনে 2 বার, 3 দিন অবশ্যই দিনে 2 বার, তারপরে 3-4 দিন একবার করে দিলেই যথেষ্ট। নাভিটা শুকিয়ে যাবে আর সেখান থেকে টিটেনাস হওয়া বা নাভিতে পোকা হওয়ার সম্ভাবনা কমে যাবে। আর সেই সাথে মার বাচ্চা প্রসবের রাস্তাতেও আমরা 3-4 দিন এই ভায়োডিনটা লাগিয়ে দিব। বাচ্চারা অল্প কিছুক্ষণ রোদ পেয়েছে, তো আলহামদুলিল্লাহ রোদ পেলে বাচ্চা এমনি ঝরঝরা হয়ে যায়। তারপরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, তো দেখতেই পাচ্ছেন বাইরের কী অবস্থা। সারাদিন এমন বৃষ্টি ছিল আর সারাদিন বের করতে পারি নাই। আর গতকালকে এসব কিছু মিলিয়ে আর ভিডিও আপলোড করতে পারি না, তাই গতকালকের ভিডিওটা আজকে দিলাম। এই হচ্ছে গিয়ে প্রকৃতির অবস্থা। আর বাচ্চাগুলো মাশাআল্লাহ ঝরঝরে হয়ে গেছে। হ্যাঁ,